জীবন্ত কোনো কিছু ধুকে ধুকে মরতে দেখেছেন? আমি দেখেছি, অথবা স্থানীয় জনগণও দেখেছি। কি সেটা জানেন? সেটা হচ্ছে এই যে খরস্রোতা, এক সময় খরস্রোতা ইছামতি নদী, এক সময় লঞ্চ, স্টিমার, বড় বড় জাহাজ চলেছে। এই সেই ঐতিহাসিক নদী, যে নদীতে করে নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগমকে ঢাকায় আনা হয়েছিল। এই সেই নদী, ইছামতি নদী। সেই নদী আজ মৃতপ্রায়, মৃতপ্রায় বললে ভুল হবে, একটাই মারা গেছে। এখন আর সে আগের মতো নেই, একদম বন্ধ, দম বন্ধ করা একটা নদী হয়ে গেছে।